তো হ্যালো গাইস, মর্নিং এ ফ্রেশে আমরা আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের টপিকটা হলো যে এই ব্লুটুথ স্পিকারটির চার্জ হচ্ছে না আর অনও হচ্ছে না। তো চলো শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা একদম স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ড, আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি যারা এখনও ফলো করনি তারা তাড়াতাড়ি ফলো করে নাও, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। তো ফ্রেন্ড, আমাদেরকে
তো আমাদের এই দুটো নাট লাগানো হয়ে গেছে। এরপর আমরা স্পিকারটি আর ব্যাটারিটি লাগিয়ে নেব, তারপর টেস্ট করব। তো ফ্রেন্ড, এরপর আমরা ব্লুটুথ স্পিকারটিকে অন করে দেখব চার্জিংয়ে লাগিয়ে। এটা একদম চার্জ নেই। Bluetooth mode. তো এটা অন হচ্ছে, অন অফ ঠিক আছে। চার্জিংও, শুধু চার্জিংয়ের পিনটি ডিস্টার্ব ছিল। চার্জিংও হচ্ছে। এই লাইটটি যাতে ভালো করে বোঝায় তার জন্য আমি একটু কেটে পেরে গ্লুগুন স্টিক দিয়ে ভালোভাবে করে দিয়েছি। তো এটাকে ফিটিং করা যাক। তো ফ্রেন্ড, আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কি ধরনের ভিডিও চাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।